এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে ভেজিটেবল পাকোড়া, মানে শীতের সবজি দিয়ে আসলে পকোড়া খেতে কার না ভালো লাগে। তো ভাবলাম যে একদম সহজ উপায়ে একটা রেসিপি নিয়ে আসি। আর এটা আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, যেহেতু বানাচ্ছিলামই। তো আমি এখানে 3-4 রকমের সবজি নিয়েছি। বাঁধাকপি আর ফুলকপিটা এই বড় দিক দিয়ে হচ্ছে আমি কুচি করে নিয়েছি, আর হচ্ছে গাজর আর আলু এই ছোট যে ছিদ্রটা ছিল ওই দিক দিয়ে হচ্ছে কুচি করে নিয়েছি। আর এখানে আসলে নিজের টেস্ট অনুযায়ী হচ্ছে সবজি নিয়ে নেবেন। অনেকে মূলা নিতে পারেন, আবার হচ্ছে অনেক ধরনের সবজি আছে, সব কিছু একসাথে মিক্স করে ওটাও ভালো লাগবে। তো আমি এই 4টা সবজি দিয়েই বানালাম। তো আমি এখানে একটা পাত্রে সবগুলো সবজি ভালোভাবে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। এখন সেটা একটা পাত্রে নিয়ে নিয়েছি। নিয়ে এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর 1.25 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিয়েছি হচ্ছে লবণটা আসলে স্বাদ মতো দেবেন। তারপরে বলে দিচ্ছি এখানে মোটামুটি 1.5 চা চামচ, 1 থেকে 1.5 চা চামচ ওরকমই লাগবে। আমার চামচটা অনেক ছোট, এই চামচে তাই 2বার দিয়েছি। আর দিয়েছি খুব সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়া, আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আর দিয়ে দিয়েছি একটা হচ্ছে মোটামুটি বড় সাইজের একটা ডিম। এখন দিয়ে দিয়েছি হচ্ছে হাফ কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দেব 1.25 কাপ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে একটু ক্রিস্পি হবে, আর ময়দাতে একটু হচ্ছে জুসি থাকবে, যার কারণে আমি ময়দা আর চালের গুঁড়ো দুটোই ব্যবহার করেছি। এখন দিয়ে দেব 1 মুঠ পরিমাণ হচ্ছে কাঁচকুচি। এখানে আপনারা বেরেস্তাটাও ব্যবহার করতে পারেন। যদি কেউ হচ্ছে এটাকে ফ্রোজেন করেন তাহলে অবশ্যই বেরেস্তাটা ব্যবহার করবেন। আর যদি মনে করেন যে না আমরা এখন বানিয়ে এখনই খেয়ে ফেলবো, তাহলে কাঁচা পেঁয়াজটাই ভালো। আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ এবং রসুনের পেস্ট। আমার কাছে আসলে আদা পেস্টটা ছিল না, আদার পেস্ট দিবেন অল্প পরিমাণ, ওটাও ভালো লাগবে, না দিলেও সমস্যা নেই। তারপর এটাকে হচ্ছে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। ওই পাত্রটা আসলে আমার ছোটো হয়ে গিয়েছিলো, যার কারণে একটা বড় বুলে নিয়ে নিয়েছি। আর যদি মনে হয় যে খামিরটা একটু টাইট লাগছে, তাহলে সামান্য পরিমাণ পানি দিয়ে তারপর হচ্ছে খামিরটা তৈরি করে নেবেন। আর যদি দেখেন যে না ঠিক আছে, কারণ সবজি থেকেও কিন্তু পানি ছাড়বে মাখাতে, তাই আর কি একটু বুঝে শুনে মাখিয়ে নেবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীরকম হবে। এই যে মানে আপনি সুন্দর করে হাত দিয়ে মোট করে দেবেন, দেখবেন যে সবগুলো সবজি একদম একসাথে হয়ে আছে। তো পানি লেগেছে আমার মোটামুটি 3 টেবিল চামচের মতো। আমি লাস্টে কোনো কাঁচা মরিচটা দিলাম, কারণ হচ্ছে আমার হাতে ঝাল লাগলে আমার হাতটা খুব জ্বালা পোড়া করে, যার কারণে আমি লাস্টে দিয়ে জাস্ট আলতো করে মেখে নিয়েছি। তারপর এটাকে রেস্টে রেখে দেবো হচ্ছে 10 মিনিটের জন্য। আর এখন আমি হচ্ছে এটা ভাজতে চলে আসলাম। 10 মিনিট পর একদম খামিরটা সেট হয়ে যাবে, আপনি মানে যখন বানাবেন তখন নিজেই বুঝতে পারবেন। আর আমি এদিকে একটা কড়াইয়ে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে তেলটা মোটামুটি গরম হয়েও গিয়েছে। আমি এখন একটা করে নিয়ে ছেড়ে দেবো। আর এটা আসলে শেপটা নিজের মন মতো, কেউ গোল করতে পারেন, কেউ একটু লম্বা করে করতে পারেন, কেউ চ্যাপ্টা করে করতে পারেন। আমি হচ্ছে একটু মোটা করে রেখেছি, এভাবে ভালো লাগে খেতে, তাই। তো আমি এক করে সবগুলি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। নিজের মন মতো কাড়া করে ভেজে নেবেন, আর হচ্ছে চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, তাহলে সবগুলো সবজি খুব সুন্দর মতন কুক হবে, উপর দিয়েও ক্রিস্পি হবে এবং ভিতর দিয়েও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো দেখতে থাকুন আমি হচ্ছে কী করে ভেজে নিয়েছি। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।